আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজকে নিয়ে এলাম আবার আরেকটা নতুন ভিডিও। নিজের নাম দিয়ে কিভাবে রিংটোন তৈরি করব বাংলাতে, সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো বেশি পাকামো না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলে যাক মেন ভিডিওতে। তো মেন ভিডিওতে আমরা চলে যাব প্রথমে গুগলে গিয়ে সার্চ করব এফডি, সরি আমার বাংলা হয়ে আছে, আমি ইংরেজি করে নিচ্ছি। FDMR পার্টি, PRRTY পার্টি সার্চ করব। সার্চ করার পরে আমাদের লেখা আছে বাংলা রিংটোন, নেম রিংটোন, ওখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে লেখা আছে নেম রিংটোন মেকার, সেখানে ক্লিক করব। তারপরে আমাদের যেহেতু বাংলাতে নাম লিখব, আমার বাংলা ট্রান্সলেট করার জন্য বাংলা হয়ে যাচ্ছে, তো এখানে আমরা আমাদের বাংলা ভাষা সিলেক্ট করে নেব। তারপরে ইওর নেম আছে, ওখানে আমাদের নামটা লিখে নেব সুন্দর করে। তো আমার নামটা আমি লিখে নিলাম। তারপর ওখানে আমরা কীরকম মিউজিক দিতে চাই, ফোনের মিউজিক না আলাদা মিউজিক, তো আমরা ওখানে ক্লিক করব। ফোনের মিউজিক অনেকগুলো আছে, তো এখানে আমরা আদার্সে ক্লিক করে অনেকগুলো মিউজিক এগুলো সিলেক্ট করে যে কোনো একটা সিলেক্ট করে পছন্দ মতো, আপনারা আপনার পছন্দ মতো সিলেক্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি চেক করছি মিউজিকগুলো, তো আমার এটা পছন্দ হলো। তারপর আমি নেক্সটে ক্লিক করব। তারপর আমি এখানে অপশন আছে কোনটা সিলেক্ট করে, ফোন করছে বা ফোন করছে, এখানে আমি ক্যারিড ক্লিক করে ভিডিওটা আমাদের ক্যারিড হয়ে গেল, অডিওটা। তারপর আমরা উপরে উঠাবো, উপরে উঠে আমাদের ভিডিওটা আমি করে দেখব। মুসাম্মিল হোসেন, কেউ আপনাকে ফোন করছে। মুসাম্মিল হোসেন, কেউ আপনাকে ফোন করছে। মুসাম্মিল হোসেন, কেউ আপনাকে। রিংটোনটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। রিংটোনটা আমি সেভ করে নিব। সেভ করা হয়ে গেছে। সেভ করার পরে আমরা রিংটোনটা সেট করে নেব কলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরে।